ব্রাদার্স ফিশিং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ব্রাদার্স ফিশিংয়ের অনলাইন ডিটেলস আমি স্ক্রিনে ডিসপ্লে করলাম। আজকে বন্ধুরা আমি আরেকটি পাশ পুকুরে গিয়েছিলাম। আজকে এখানে দ্বিতীয় দিন ছিল, দ্বিতীয় দিনে বোল্ডার ছিল, কীরকম কী রেজাল্ট হয় সেটি দেখতে। ভিডিওতে আগে যাওয়ার আগে শিকারী বন্ধুদের কাছে একটি অনুরোধ করছি, আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে অবশ্যই রোটারি আই হসপিটাল। ঠিক রোটারি আই হসপিটালের একটু আগে অপোজিটেই বলা চলে যে গলিটি ঢুকে যাচ্ছে, এই গলিতেই পুকুরটি। বেশিক্ষণের রাস্তা না, 5 মিনিটের হাঁটা পথ। তো বন্ধুরা, আপনারা যে সামনে নীল রঙের বাড়িটি দেখতে পাচ্ছেন, এর পাশ দিয়ে যে গলিটি ঢুকে যাচ্ছে এর ভেতরেই পুকুরটি। আমি আপনাদের জন্য টোটাল রাস্তাটাই কভার করেছি যাতে আপনাদের বুঝতে বা এই পুকুরে আসতে সুবিধা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন কীরকম কী করে বা এই পুকুরে কীরকমভাবে আপনারা আসতে হবে। তাহলে বন্ধুরা চলুন পুকুর পাড়ে পৌঁছাই। কটা সিট হয়েছে, শিকারী বন্ধুরা কীরকম কী মাছ পাচ্ছে সেটা নিজেও দেখবো, অবশ্যই আপনাদেরকেও দেখাবো। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ করছি। আর একটা লাইক অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। চলুন দেখা যাক শিকারী বন্ধুরা কীরকম কী মাছ পাচ্ছে। এই ফাঁকে আমি আপনাদেরকে বলে রাখছি পুকুরটি কোথায়। পুকুরটি হচ্ছে বাঁশবেরিয়া রোটারি আই হসপিটালের অপোজিটে খান্ডালা পুকুর নামে পরিচিত। এখানে পুকুরটি কালকে ওপেনিং হয়েছিল। ওপেনিংয়ে আমি যেতে পারিনি। আজকে দ্বিতীয় দিন ছিল। বোল্ডারে কেমন কী মাছ খেয়েছে সেটি দেখানোর জন্য আমি গিয়েছিলাম, কিন্তু 6টা সিট হয়েছিল। ম্যাক্সিমাম লোকই মাছ না পাওয়াতে উঠে গেছে, কিন্তু মালিকপক্ষ টাকাও নেয়নি। সঙ্গে যারা সকাল দিয়ে গেছিলো, যারা যেটুকু মাছ তারা ধরেছে সেটুকু মাছ মালিকপক্ষ তাদেরকে বাইরে নিয়ে যেতে দিয়েছে। এটি খুব ভালো লেগেছে মালিকপক্ষের কাছ থেকে। সঙ্গে যারা যারা এখানে মাছ ধরছিল, 2টো সিট ছিল, এই 2টো সিটই আমি আপনার সঙ্গে শেয়ার করে দিচ্ছি। নেটগুলো আপনার সামনে, মাছের সাইজও আপনার সামনে। আরও একটি খবর আছে, এই পুকুরটি আজকে চলার পরে পুকুরটি বন্ধ হয়ে যাচ্ছে, যেহেতু কাতলা মাছের চাপটা একটু কম। তো মালিকপক্ষ এই কারণে এই পুকুরটি এই মুহূর্তে বন্ধ করে দিয়েছে। নতুন করে যে মাছ ছাড়া হবে, পুকুরে মাছ দেওয়া হবে, কাতলা মাছ দেওয়া হবে, তারপরে পুকুরটি চালু হবে। পাশ পুকুরের খবর যদি আপনারা সবার আগে জানতে চান তো আমার চ্যানেলটাকে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখতে হবে। সঙ্গে আমি মালিকেরই কিছু ফুটেজ তুলেছিলাম, কিন্তু কোনো কারণবশত টেকনিক্যাল কারণবশত ফুটেজগুলো আমার কাছে নষ্ট হয়ে গেছে, আমি দিতে পারছি না। খুবই দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী বা ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভিডিওটি ভালো লাগে, ভিডিও শেষ অবধি দেখবেন। কীরকম কী মাছ খেয়েছে টোটালটাই আমি আপনার সাথে তুলে ধরছি। তো শিকারী বন্ধুরা, আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। আগামী দিন নতুন কোনো পাশ পুকুর, নতুন কোনো তথ্য নিয়ে আমি আবার হাজির হব। ধন্যবাদ।